দেখুন কিভাবে পানি থেকে ধোয়ার মতো বাষ্প বের হচ্ছে। আমি সবসময় চেষ্টা করি আনকমন গ্যাজেট নিয়ে রিভিউ দিতে। আজকের ভিডিওতে এমনই একটি গ্যাজেট নিয়ে রিভিউ করতে যাচ্ছি, মোটো এয়ার হিউমিডিফায়ার, যেটা পানি থেকে বাষ্প তৈরি করে এমনভাবে বের হবে যেটা ধোঁয়ার মতো দেখা যাবে। পড়ার টেবিল অথবা বাসাবাড়ির যে কোনো এক জায়গায় রেখে দিলে এটা খুবই চমৎকার লাগে এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা ব্যাকগ্রাউন্ডে এটা ব্যবহার করতে পারেন। ওকে, আমি এটা কিনেছি মাত্র 350 টাকা দিয়ে, ডেলিভারি 400 বা 450 টাকা পড়বে। যাই হোক গাইজ, বেশি কথা না বাড়িয়ে আসুন আগে এটা আনবক্স করে দেখি। গাইজ, আনবক্স করে দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটি লাইক করে দেন, আর আপনি যদি আমাদের পেজের নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দেন। তাহলে চলুন আমরা কাটার দ্বারা বক্সটি আনবক্স করে নেই। বক্সটি কাটা হয়ে গেছে এবং আমরা ভিতরে দেখতে পারতাছি মেট্রো এয়ার হিউমিডিফায়ারের বক্সটি দেখা যাচ্ছে। তাহলে আসুন আমরা এই বক্সটি খুলে বা আনবক্স করে দেখি আমাদের এটা কিরকম কাজ করে। এটার ম্যানুয়াল কার্ড সম্পূর্ণই বাহিরে পিন করা আছে, তবে আমাদের ম্যানুয়াল কার্ডের কোনো প্রয়োজন নেই। আর চিংচং ভাষায় এটা লেখা আমরা এমনিতেও বুঝবো না। গাইস, এখনো যারা ভিডিওটিতে একটি লাইক করেননি তারা ফার্স্টে ভিডিওতে একটি লাইক করে দেন। গাইস, আরেকটি কথা, এই ভিডিওটি যদি 500কে ভিউজ কমপ্লিট হয় তাহলে কিন্তু এটা আপনাদের জন্য গিভওয়ে থাকছে। তো গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে এই ভিডিওতে একটি লাইক করে দেন আর এই ভিডিওতে একটি কমেন্ট করে দেন। তো আসুন দেখি এই বক্সটি খুলে আমরা কি কি পেলাম। তো ফার্স্টে আমরা পেলাম একটি ইউএসবি কেবল, যেটার মাধ্যমে আমাদের পাওয়ার সংযোগ দিতে হবে। এরপরেই থাকছে আমাদের মেট্রো এয়ার হিউমিডিফায়ার। বক্সটি খুলে আর কিছু পেলাম না, এই দুইটি জিনিসই পেলাম। আসুন আগে এটা আমরা চালিয়ে দেখি। এই সাইডে একটি পাওয়ার বাটন এবং একটি পাওয়ার সংযোগ দেওয়ার জন্য পোর্ট পাচ্ছি। খুবই সিম্পল একটি জিনিস, আর কিচ্ছু পাবেন না। দেখি ভিতরে কি সিস্টেম রয়েছে। ভিতরে পানি রাখার জন্য এবং একটি তুলি জাতীয় পাইপ রয়েছে। এটার ভিতরে খেয়াল করুন স্প্রিং জাতীয় কিছু রয়েছে, এটার মধ্যে আমাদের পাইপটা লাগিয়ে নিতে হবে। এটা লাগানো কমপ্লিট হয়েছে, এখন শুধু পানি দেওয়ার পালা। পানির সাথে যদি কোনো স্প্রে অথবা সেন্ট মিক্সড করে দিতে পারেন তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। তাহলে আসুন আমরা পানি দিয়ে নেই, আর পানি দেওয়ার সময় অবশ্যই তুলিটা ভিজিয়ে নেবেন। পানি দেওয়া কমপ্লিট হয়েছে, এখন আমাদের ঢাকনাটি লাগিয়ে নিতে হবে। আসুন আমরা ঢাকনাটি লাগিয়ে নেই। এখন আমরা বিদ্যুৎ সংযোগ দিয়ে নিব। অবশ্যই বিদ্যুৎ সংযোগ দেওয়ার সময় 5 ভোল্ট আপনাদের মোবাইলের চার্জার ব্যবহার করতে হবে অথবা পাওয়ার ব্যাংকও ব্যবহার করতে পারেন। আমরা এটা পাওয়ার ব্যাংক দিয়ে চেক করব। বুঝতে পারতাছি না এটা স্ক্যাম হয়ে গেল নাকি, বুঝলাম না ইনটেক জিনিস কখনো স্ক্যাম হয় নাকি। না, টাকাটাই বিফলে চলে গেল। অবশেষে এটা চালু হয়ে গেছে। আসলে ইউএসবি কেবলটি নষ্ট ছিল, আপনারা দেখুন পাওয়ার ব্যাংকে সিগন্যাল পাচ্ছে। আসুন আমরা এটা চালু করে দেখি। ওয়াও গাইস, দেখতে পারতেছেন এটা দিয়ে কিন্তু অবশেষে ধোঁয়া বের হচ্ছে। গাইস, ধোঁয়াটা কিন্তু অনেক শীতল। ভিতরে যদি একটা বরফের টুকরা দিতাম তাহলে মনে হয় এসির কাজ করতো। ধোঁয়াটা একটু ক্যামেরার দিকে দেই তাহলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু মোটেও ধোঁয়া না, পানিকে বাষ্প করে শীতের দিনে যে কুয়াশাটা থাকে সেই রকম বের হচ্ছে। তবে কুয়াশার মধ্যে আপনাদের শরীর ভিজে যাবে, এই কুয়াশায় কিন্তু আর ভিজবে না। এত পরিমাণে ধোঁয়া বের হচ্ছে আপনারা দেখতেই পারছেন। আর সাইডে যদি একটি RGB লাইট লাগাই তাহলে আরো সুন্দর লাগবে। গাইস, আজকের ভিডিওটি এখানেই শেষ দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেন, আর আপনি যদি আমাদের পেজের নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দেন। আর যারা অলরেডি ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।